হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ। আমি আকাশ। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি বাড়িতে খুব কম থাকি। চাকরি করার জন্য বাড়ির বাইরে থাকতে হয়। বাড়ি না আসার আরেকটি কারণ আছে, তা হলো বিয়ে। বাসায় আসলে আব্বু আম্মুর একটাই কথা, বিয়ে করবা কবে? আরে তোমরা বুঝো না কেন যে তোমাদের ছেলে এখনও ছোট। বিয়ের বয়স হলে ঠিকই বিয়ে করব। যাই হোক, এগুলো কথা তো আর আব্বু আম্মুকে বলতে পারবো না। আম্মু ফোন দিয়ে বলল আব্বু নাকি খুব অসুস্থ, তাই দেরি না করে ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। পরের দিন বাসায় পৌঁছালাম। বাসায় গিয়ে দেখি কে কোথায় অসুস্থ। আব্বু আম্মু, ছোট বোন, খালা আরও অনেকে একসাথে বসে গল্প করছে। আমাকে দেখে সবাই চুপ হয়ে গেছে। আমি তখন জিজ্ঞেস করলাম, এগুলো কি আম্মু? আব্বু ঠিক আছে, তবুও তুমি আমাকে মিথ্যা কথা বলে বাসায় আনলে কেন? আম্মু তখন বলল, কালকে তোমার বিয়ে। তোমাকে এই কথা বললে তো তুমি আর আসতে না, তাই না? কথাটা শুনে আরও গরম হয়ে গেল মাথাটা। কিছু না বলি রুমে ঢুকে রুমের দরজাটা লাগাই দিলাম। বিকেলে রুমে বসে আছি। আম্মু এসে বলল, বাবা চলো মেয়েকে দেখবে। আমি তখন রেগে গিয়ে বললাম, দরকার নাই, আমাকে না বলে বিয়ে তো ঠিক করে ফেলেছ। তো মেয়ে দেখে পছন্দ বা অপছন্দের কোনো মানেই হয় না। মা তখন বলল, বাবা এমন করে বলছো কেন তুমি? মেয়ে দেখতে অনেক সুন্দর, আমাদের পাশের এলাকায় থাকে। আমি তখন বললাম, তোমাদের পছন্দ হলে আমারও পছন্দ। কি আর বলবো বলো? ভেবেছিলাম বিয়ের আগে হবু বউয়ের সাথে প্রেম করব, কিন্তু কি থেকে কি হয়ে গেল। পরের দিন আমার বিয়ে। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি মনে নেই। পরের দিন আমার বিয়ে হয়ে গেল, কিন্তু এখনও আমি আমার বউকে দেখি নাই, শুধু নামটাই শুনেছি। তার নাম অবন্তী। বাসর ঘরে বউ আমার মাথা নিচু করে বসে আছে, কিন্তু শুনেছি বাসর ঘরে বউরা নাকি মাথা ঘোমটা দিয়ে থাকে। আমি বেলকনিতে দাঁড়াই আমার বউয়ের মুখ দেখার চেষ্টা করছিলাম, কিন্তু তা সম্ভব না, কারণ বউ আমার মাথা নিচু করে বসে আছে। অনেকক্ষণ পর রুমে ঢুকে একটু আওয়াজ করলাম। শব্দ শোনা মাত্র মাথায় ঘোমটাটা দিয়ে নিচে নেমে এসে আমাকে সালাম করে যথাস্থানে গিয়ে বসে পড়ল। আমার জানা সত্ত্বেও আমি জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? অবন্তী তখন বলল, আমি আপনার বিয়ে করাবো, আর আপনি আমার নাম জানেন না? আমি তখন বললাম, না মানে। অবন্তী তখন বলল, কি মানে মানে করছেন? এরপর মনে মনে ভাবলাম, এ মায়ের কথা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। এমনভাবে কথা বলছে যেন ওর সাথে আমার সম্পর্ক কত দিনের। অবন্তী তখন বলল, আপনি ফ্রেশ হবেন না? আমি তখন বললাম, আপনি ফ্রেশ হয়ে নেন, আমি পরে হব। অবন্তী ফ্রেশ হয়ে বাইরে এলো। আমি ওকে দেখে পুরাই অবাক হয়ে গেলাম, কারণ একটা মেয়ে এতটা সুন্দর হয় কিভাবে? ওকে দেখেই আমি ওর প্রেমে পড়ে গেছি। মেকআপ ছাড়া মেয়েদের যে কতটা সুন্দর লাগে, কে শোনে কার কথা, সব মাথা মোটার দল। অবন্তীর দিকে তাকিয়ে থেকেই এসব ভাবছি আমি। এরপর একটু লজ্জার স্বরে বলল, এভাবে কি দেখেন? ওর কথায় বাস্তবে ফিরলাম। হাসতে হাসতে বললাম, কিছুই না। তারপর অবন্তী বলল, শোনেন, আমি কিন্তু আপনার সাথে এক খাটে শুতে পারবো না। এই কথা শুনে আমার মাথায় চক্কর দিল। এর মানেই বুঝি ওর বয়ফ্রেন্ড আছে। এগুলো ভাবতে ভাবতে সিগারেট বের করে ওর সামনে ধরলাম। এই কারণে হয়তো ওর বাবা মা ওর বিয়ে হঠাৎ করে দিয়ে দিল। এরপর ফ্রেশ হয়ে এসে সিগারেটের প্যাকেট হাতে নিয়ে বাইরে যাব। ওই সময় অবন্তী জিজ্ঞেস করলো, কই যাচ্ছেন? আমি তখন বললাম, বাইরে। কেন? আমি ওর কথাগুলো শুনে ভাবছি, বউ আমার বড্ড দুষ্টু আছে, সাথে মিষ্টিও আছে।
অবন্তী তখন বলল, এই যে শুনুন। আমি তখন বললাম, বলেন। বলল, আমার অনেক ইচ্ছা ছিল বিয়ের পর আমি আমার বরের সাথে প্রেম করব। আমি ওর দিকে তাকিয়ে হাসছি, কি বলবো আমি নিজেও জানি না, কারণ এই ইচ্ছেটা আমারও। এরপর অবন্তী বলল, কি হলো, কিছু বলছেন না যে? প্রেম করবেন তো আমার সাথে? প্রেম করব। এই কথা বলে একটা সিগারেট বের করে ধরবো, এই সময় অবন্তী সিগারেটটা মুখ থেকে কেড়ে নিয়ে ফেলে দিল। বলল, আজ থেকে আর সিগারেট খাবেন না। এরপর অবন্তী বলল, চলেন ছাদে যাই। আমি তখন জিজ্ঞেস করলাম, এত রাতে ছাদে কেন? রাগান্বিত কণ্ঠে সে বলল, এই তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমি তখন বললাম, আচ্ছা ছাদে যাব। এরপর ছাদে গিয়ে অবন্তী আকাশের দিকে তাকিয়ে আছে। চাঁদের আলো অবন্তীর মুখে পড়ছে, এতে অবন্তীকে অসম্ভব সুন্দর লাগছে। মন চাচ্ছে আবার একটু দুষ্টু মিষ্টি বউটার প্রেমে পড়ি।